হাই গাইজ, গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক মাই বাংলা ব্লগ চ্যানেল। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো চলো সকলকে নিয়ে আজকে ডেটা এখন থেকে শুরু করছি। মর্নিং ওয়ার্কে এসের থেকে শুরু করে দিলাম। কেন কি দেখতে পাচ্ছ কি সুন্দর সকালে মর্নিংয়ে এইগুলো শুনতে খুব ভালো লাগে। আর একটা জিনিসও তোমাদেরকে দাঁড়াও, ব্যাক ক্যামেরাটা অন করে দেখাচ্ছি। ওটাও খুব সুন্দর, ওটাও প্রকৃতির। আর এটা তো শুনলেই কি সুন্দর ডাকছে। এটা শুনেই ভাবলাম যে না, ব্লগটা এখান থেকেই শুরু করো। চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। এন্ড অবধি দেখতে থেকো, আশা করছি ভালো লাগবে। তো চলো দেখো, কালকে স্কুটিটা তো দেখলেই কেমন হয়ে গেল, তোমাদেরকে দেখালামই। কাজ হলো আর কি, স্কুটি একদম মানে সুস্থ বলতে পারো, অসুস্থ হয়েছিল। তো যাই হোক, ট্রিটমেন্ট করে এখন সুস্থ। তো খুব প্রবলেম হচ্ছিল। সব থেকে কখন প্রবলেম হচ্ছিল জানো? যখন তোমার ওই গেট পড়ে থাকছিল। ট্রেন দেখেইছো তোমরা, আমার ভিউয়ার, তারা তো জানোই যে আমি যখন যাই তখন অলওয়েজ আমাদের এখানে গেটটা পড়ে থাকে হসপিটাল রোডে। সেই সময় খুব অসুবিধে হয়, অত জ্যামের মধ্যে ধরো এবার কিকে স্টার্ট করাটা একটু প্রবলেম। তো কী করছিলাম, স্টার্ট করে রাখতে হচ্ছিলো, একটা ট্রেন যাক, দুটো ট্রেন যাক। তো আমার কিন্তু স্কুটি কিন্তু স্টার্ট অবস্থাতেই থাকছিল। তো এটা একটা সমস্যা। হ্যাঁ, তো যাই হোক, আরও অনেক সমস্যা হচ্ছিল। তো যার জন্য আর কি হয়ে গেছে, ঠিক আছে। তো চলো আর বকবক করছি না, তোমাদেরকে প্রকৃতির যে দৃশ্যটা ওটা একবার দেখিয়ে দিই, দাঁড়াও। এই দিকটা দেখো, পুরো কুয়াশায় ভর্তি একদম। এই 5:30 বাজে, তো অনেক কুয়াশা। আর এই দিকটায় এবার দেখো সূর্যদেব, তিনি তার রূপ নিয়ে কিন্তু একদম হাজির হয়ে গেছেন। দেখতে পাচ্ছ, পুরো একদম হাজির। আশ্চর্যতম আমার লাগছে। আর এই দিকটা একদম ক্যামেরায় কুয়াশাটা দেখা যাচ্ছে না, একদম বোঝা যাচ্ছে না। তো প্রকৃতির কি লীলা সেটাই বোঝা মুশকিল, বুঝতে পারলে? দেখো দেখো, আমি বাড়ি চলে এসেছি আর যুদ্ধকালীন তৎপরতায় একদম নেমে পড়েছি। দেখতে পাচ্ছ, পুরো যুদ্ধকালীন তৎপরতা। বৌদি রান্না করছে, আজ বৃহস্পতিবার নিরামিষ রান্না হচ্ছে। তাই আর কি আমি ভাবলাম কিচেনের একটা পার্ট একটু পরিষ্কার করে নিই। তো দেখো, কিচেনটা আমাদের অ্যাকচুয়ালি তোমার ওপেন কিচেন। হ্যাঁ, তো কিচেনটা একটু বড় আর কি। তো আমি সেই জন্য পার্ট পার্ট করে পরিষ্কার করি, একসাথে হয় না একদিনে। তো প্রচণ্ড আরশোলা, ডাকুর, ধুলো, নোংরা কিছু বাদ নেই। আর এই যে চকের দাগ দেখছো, এটা কিন্তু চিকুর কাণ্ড। ও ওই চেয়ারে উঠে এটা করবে, ঠিক আছে। আর দেখো এইদিকে আবার দেখছি দাদা এই আলমারির মাথার ওপরের জিনিসগুলো পুরো সব পেড়ে দিয়েছে নিচে। দেখো দেখো, সব পেড়ে পরিষ্কার করছে, যেগুলো আমরা অ্যাকচুয়ালি চিকুর ভয়ে উপরে তুলে রাখি। কি করলো, সব এগুলো ফেললো, চিৎকার করলো আর ফেললো এগুলো সব। বৃষ্টি পড়ছে ওইখানটা বাগাবার জন্য। তো বাস আমার পড়ে রইলো, এবার করব আমি আমারটা, এবার আমি করব। আপনার ওইগুলো সব ফেলে দিয়ে চলে গেল। তো ভাবলাম ঠিক আছে, আগে ভালোই হলো, একটা জায়গা পরিষ্কার হলো, একটু হেল্প করলো আর কি পরিষ্কার করার জন্য। এ দেখো আবার এইখানটা করছে। এটা হচ্ছে ওর কাউন্টার, ওর এই হেলমেট টেলমেট এগুলো থাকে। এবার এই জায়গাটা করছে, খুব অন্ধকার আসছে। এগুলো এই যে লালটুদা শিল্পাদা যদি দেখে আমার ভিডিও তো বুঝতে পারবে, এগুলো সব কেনা করালো তোমার ওই কিচেনের জন্য। ওই যে ক্যাবিনেটগুলো হয়েছে না, এই দেখো ওগুলো সব ওইটার জন্য। অর্ধেকটা করে বাস, আর আসেনি, তাদের আর পাত্তা নেই কোন জায়গাটার জন্য কেনা আছে। তারাও দেখাচ্ছি, দেখো যে জায়গাটা পরিষ্কার করছিলাম ওই জায়গাটার জন্যই কেনা ছিল। এই দেখো এই পার্টটাও মানে এইরকম ক্যাবিনেট করার কথা ছিল। এই দেখো এখানে এই দেখো প্লাই সব কিছু কেনা আছে, দেখতে পাচ্ছ উপরে। দেখো প্লাই এগুলো সব কেনা আছে। তো তো লালটুদা শিল্পাদা যদি ভিডিওটা দেখছে তো ভালোই হবে, ওদের দেখাটা দরকার। ওদের দেখো, আমি তোমাদের মানে সত্যি এত রাগ হয় না, এই যে জিনিসগুলো সব কেনা করালো, তারপর আর এখন পাত্তা নেই, লাপাতা হয়ে গেছে। আসলে লালটুদা শিল্পাদা বলছি মানে ওরা হচ্ছে অ্যাকচুয়ালি তোমার কার্পেন্টার, মানে বাড়ির সব কাজগুলোই ওরা করেছে। দরজাগুলো করেছে, দেখো দরজা এই ডিজাইনগুলো, দেখো ডিজাইনগুলো করেছে, ডিজাইনগুলো ভালোই করেছে।
তাই জন্য আর কি দিয়েছিলাম, কিন্তু ওই 14 দিকে কাজ ধরে রেখেছি বাস। এবার আর আসার নাম নেই। বলেছিলাম যে একটু এসে ঠিক করে দেবে এই জায়গাটা, তো আসবো আসবো এই হচ্ছে আর কি। তুই কি খাচ্ছিস? কিসের আচার? ভালো ফুলের আচারটা। ভাত খাবি নাই? আমি খাবো নাই, তুই খা। ফুলের আচার খেতে টেস্টি। দেবে না কাউকে ফুলের আচার। গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখো আমি এখন চা বানাচ্ছি। চা অ্যাকচুয়ালি বানাচ্ছি চিকুর ম্যাডাম এসছেন পড়াতে, ওনার জন্য প্লাস বাবা দাদা 3 জনের জন্য। এই দেখো রেডি করে নিয়েছি চা, এখন ম্যাডামকে দিতে যাচ্ছি, তারপর এটা বাবার জন্য নিয়ে যাচ্ছি। আর দাদা আসছে, এসে খেয়ে নেবে। দেখো চিকু মোমো নিয়ে বসে গেছে। দেখো দাদা অ্যাকচুয়ালি বাঁকুড়া থেকে মোমো নিয়ে আসলো, তো মোমো নিয়ে শুরু করে দিয়েছে, একদম বেডের ওপরে মোমো নিয়ে চলে এসছে। দেখা কি খাচ্ছিস? এই দেখো চিকেন পকোড়া, দেখেছো? ওর যদি সারাদিন চিকেন পকোড়া দেয় তো ওর খুব ভালো। একটু দিবি? আর তুই আমার তো কি বলছিলি পাম্মা, আমি চিকেন পকোড়াটা কি বানাই? আমি চিকেন পকোড়াটা কি বানাই? ডিনারও খাচ্ছি তোমার রুটি, আর এই দেখো এটা হচ্ছে তোমার ওই মিক্সড ভেজের মতো আর কি, মূলো আছে, বেগুন আছে, বরবটি আছে, এই সবজিটা। দাদা মোমো নিয়ে এসেছিলো, তো দেখলেই মোমো খেলাম, তো যার জন্য আর কি কারোর সেরকমভাবে খিদে নেই, তো সেই জন্য আর কি একটা সিম্পল সবজি বানালাম। আর সময়টা আর দেখালাম না, কি দেখাবো, সবজি আর রুটি তো খাচ্ছিলাম, ওইটা আর কি দেখাবো। দেখছো, বললাম না ক্রিমটা মেখে কত ঘেমে যাচ্ছি, দেখো কত ঘেমে গেছি। অ্যাকচুয়ালি আমি তোমার নাইটের জন্য রেডি হয়ে গেছি, শোয়ার জন্য পুরো রেডি হয়ে গেছি, তো ভাবলাম যেহেতু ভিডিওটা এখনও কন্টিনিউ করছি, তো তোমাদেরকে আর কি বলেই শুয়ে পড়ি। তো চলো ভিডিওটা এখন এন্ড করছি না, ভিডিওটা কালকে সকালে এন্ড করে দেবো। তো চলো এখনকার মতো গুড নাইট। গুড মর্নিং এভরিওয়ান। দেখো নেক্সট ডে সকাল হয়ে গেছে, এখন মাছ নিচ্ছি। এটা পমফ্রেট মাছটা, যেটার দামও বেশি আর সাইজেও ছোট, তো দাদা নাইতে বারণ করলো। দেখো এই মাছটা নিচ্ছি, মাছটা কিন্তু ভীষণ ভালো ছিল, এই মাছটা খুব ভালো। এই দেখো পিসগুলো খুব ভালো হয়েছে, তো মাছটা সত্যিই খুব ভালো, টেস্টও ভালো। আর রান্না হয়ে গেছে। এই দেখো ছাতু, বেশি পোয়ালে হয় না, পোয়াল ছাতু, এটা বাঁধাকপি, আর এটা দুধ গরম হচ্ছে। আর এই দেখো মাছের ঝাল রেডি, আর এইদিকে মাছ ভাজা রেখেছি, এটা বাড়তি ছিল। আর করলা আলু ভাতে, আর বাঁধাকপি সবজিটা ওটা রুটিতে শুরু করে দিয়েছিলাম, তারপর মনে পড়লো, তো ভাবলাম ঠিক আছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। অ্যাকচুয়ালি ভিডিওটা কাল থেকে কন্টিনিউ করছি, কিন্তু এন্ড করাই হয়ে উঠছে না। হ্যাঁ, হেয়ারের জন্য আজকে কিছু করলাম, হেয়ারের জন্য একটা কিছু করলাম, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এই দেখো, তো সেটার জন্য সেটা আমি কীভাবে করি ওটা একটা আলাদা ভিডিও করে দেবো, এই ব্লগে দিচ্ছি না। তো ওটার জন্য নেক্সট ডে অফ দি ওয়েট করো। চলো ফ্রেন্ডস, ভিডিওটা এবার এন্ড করবো, কালকের থেকে ভাবছি এন্ড করবো, কিন্তু এন্ড করাই হচ্ছে না। তো চলো এবার ফ্রেন্ডস ভিডিওটা এন্ড করি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, শেয়ার করে দাও ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মধ্যে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটা অন করে দাও, তাহলে আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ইন্টারেস্টিং ব্লগের সাথে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।